ডিটি নাম্বার ওয়ান, ডিটি সিরিজের খুবই জনপ্রিয় একটি মডেল ডিটি নাম্বার ওয়ান। এনএফসি আছে, ওয়্যার প্রো অ্যাপসের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন। 45 এর ওয়্যারলেস চার্জার সহ চমৎকার একটা বক্সিংয়ের মধ্যে রয়েছে। এখানে খুব সুন্দরভাবে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। তো আনবক্স করে ফেলতেছি। আনবক্স করার পরে একটা এরকম সেট পেয়ে যাবেন। 11 স্টেপ অফ মেনু, 500+ ওয়াচ ফেস এটার মধ্যে পেয়ে যাবেন। 45 এর মধ্যে হয় এটা ডিটি নাম্বার ওয়ান 7 সিরিজ। এটা হচ্ছে বক্স কন্টেন্ট। ভিতরে থাকবে আপনার কাঙ্ক্ষিত স্মার্ট ওয়াচটি এরকম পলি করা থাকবে, আর সাথে থাকবে একটা ইউজার ম্যানুয়াল গাইড। এখানে ফুল ডেসক্রিপশন দেওয়া আছে, দেখে নিতে পারেন। একটা ওয়্যারলেস চার্জার, যেটা সচরাচর সবগুলোর সাথে থাকে, এরকম একটা ওয়্যারলেস চার্জার পেয়ে যাবেন। তো একদম আনরেপ করে দেখাচ্ছি, যে পলিটা আনরেপ করে ফেলতেছি। এই লুকিংটা দেখেন, এত সুন্দর একটা লুকিংয়ের মধ্যে দেখেন। এটার যে সিলিকন স্ট্রেপগুলো একদম নরম তুলতুলে সিলিকন স্ট্রেপ পেয়ে যাবেন। ভিল কোয়ালিটিটা দেখেন, খুবই সুন্দর। ক্রাউন বাটন, মাইক্রোফোনের পোর্ট